আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই চায়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চাটা যে একবার আপনার হাতে খাবে, সে সারা জীবন আপনার চায়ের প্রশংসা করে যাবে। এটা ক্যারামেল টি তৈরি করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি টাইটেলে কী দিয়েছি। এই চাটা অসম্ভব মজার হয়ে থাকে। তো চলুন কীভাবে তৈরি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি যেটাতে চাটা তৈরি করব, সেই প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর সবাইকে বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি 1 কাপ চায়ের জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে আমার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়েছি। এখানে 1 টেবিল চামচের মতো চিনি আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারেন, কম বা বেশি। তবে 1 কাপ চায়ের জন্য এতটুকু চিনি দিতেই হবে। এতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না। এখন আমরা অপেক্ষা করছি ক্যারামেলটা হওয়া পর্যন্ত। চিনিটাকে খুব ভালো করে ক্যারামেল করে নিতে হবে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের এই ক্যারামেল চায়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনে ক্লিক করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে পাচ্ছেন আমার এক সাইডে ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন আমি ক্যারামেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। ক্যারামেলটা খুব ভালো করেই কালার আনতে হবে। কালার এবং ফ্লেভার দুইটাই স্ট্রং থাকতে হবে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন ক্যারামেলটা আবার পুড়ে না যায়, এটা খেয়াল রাখবেন। আর এই চাটা কিন্তু খেতে অনেক মজা হয়। এই চাটা আপনার অতিথি আপ্যায়ন বলেন বা নিজের জন্য তৈরি করেন বা স্পেশাল কারোর জন্য, সে কিন্তু আপনার চায়ের ফ্যান হয়ে যাবে এবং আপনার প্রশংসা করবে সারা জীবন। আর এটা আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ চায়ের জন্য আমি 1 কাপ ফুল ক্রিম মিল্কি নিব। আমি কোনো পানি দিব না। আর এই চাটা কিন্তু ঘন দুধ দিয়ে খেতেই মজা হয়। আর এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা আমি এখন দিয়ে দিব। আর আমি এটি গরুর দুধ দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। দুধটা দেওয়ার পর সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিবেন। ক্যারামেলটা কিন্তু এই পর্যায়ে একটু শক্ত থাকবে, সমস্যা নেই। এটা নাড়াচাড়া করলে একটু পরেই কিন্তু দুধের সঙ্গে ক্যারামেলটা মিশে যাবে। আর এই কাজটা খুব দ্রুত করতে হবে। এই তো আমার চিনিটা গলে গিয়েছে ক্যারামেলের। আর এখন আমি এর মধ্যে চা পাতা দিয়ে দেব। আর এখানে আমি 1 টেবিল চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। আমার এই চামচটা 1 টেবিল চামচের একটু কম হবে। তো আমি যেই মাপগুলো বলেছি এই মাপে করলে কিন্তু 1 কাপ চায়ের জন্য পারফেক্ট হবে। আপনার চিনিও খুব বেশি হবে না এবং চা পাতাও বেশি হবে না। চা পাতার কালার এবং ক্যারামেলের যে কালারটা, এটা মিলে এই চায়ে যে সুন্দর একটা কালার আসে, সেটাই কিন্তু দেখলে মনটা ভরে যায়, তাই না? তা আপনারা এরকম করে কিন্তু বাসায় ক্যারামেল টি তৈরি করতে পারেন। আর এই ক্যারামেল টিটা কিন্তু অসম্ভব মজা হয় খেতে। তো যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও দেখে ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার চায়ে কিন্তু বলক চলে আসছে। আর এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো বলক আসার পর আমি চাটাকে নামিয়ে নেব। আমার চাটা হয়ে গিয়েছে। আমি চাটা ছেঁকে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন চাটা খুব সুন্দর একটা কালার আসছে এবং খেতে অসম্ভব মজা হয়েছে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।